এই তাড়াতাড়ি আমাকে ফুচকা বানিয়ে দে। আরে তুই মুই করে কথা বলছিস কেন? সম্মান করে কথা বল। আরে তুই কি খাওয়াবি? তা না হলে কিন্তু কানের নিচে একটা মেরে দিব। যা, তোকে খাওয়াবো না। যখন ভাইয়া বলে সম্মান করে কথা বলবি তখনই খাওয়াবো। ভাইয়া আমাকে ফুচকা খাওয়ান না। হ্যাঁ, এই তো লাইনে আসছে, দাঁড়া তোকে খাওয়াচ্ছি। বাবা 5টা টাকা দাও। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আঙ্কেল, এই ফুলঝুরি কি আপনারই মেয়ে? হ্যাঁ, এটা আমারই মেয়ে। তুই ফুলঝুরি কেন বললি? সরি আঙ্কেল। এই ছেলে, টাকা তো দিয়ে যাও। টাকা তো তখনই দিব যখন আমাকে বলবি মেয়ের জামাই, মেয়ের জামাই। আরে শালা, গেছে এখান থেকে, তা না হলে কিন্তু কানের নিচে একটা মেরে দিব। মারো আর যাই করো, তোমার মেয়েকে আমার হাতে তুলে দিতে হবে, তাহলে আমি তোমাকে টাকা দিব। দাঁড়া তুই আজকে।